স্টারে গিয়েছিলাম, তো আজকে বৃষ্টি, প্রচুর বৃষ্টি, মনে হলো যে একটু গ্রিল টাইপের কোনো কিছু খাই। তো এই যে নিয়ে আসছি একটা খাসির আলু গোস্ত, যারা বলে স্টারে আলু দিয়ে মাংস, আমাদের তো খুলনার মানুষের, এখন ঢাকার মানুষরা বলে আলু গোস্ত। তো গ্রিল এনেছি আর নান রুটি আর পরাটা, 2 পিস পরাটা নিব, 2 পিস নান, একটা গ্রিল, চিকেন গ্রিল, আর এই যে একটু গ্রিলটা খেয়ে দেখি। বৃষ্টির দিনে গ্রিল টিরিল খেতে আলাদা একটা মজা। আমিও খাচ্ছি বৃষ্টির দিনে, আপনারাও বাসায় সবাই গ্রিল এনে খান কিংবা বানিয়ে খান।